আমি দেখেছি বন্ধু আর বন্ধুত্বের মধ্যে আকাশ পাতাল তফাত। আমি অনেক বন্ধু পেয়েছি কিন্তু বন্ধুত্ব পাইনি। ইচ্ছে খুশি মতো বন্ধু পাতিয়েছি কিন্তু বন্ধুত্ব পাতানো হয়নি। বন্ধু মানে রক্তে মাংসে করা একটা অবয়ব, একটু চাইলেই বন্ধু বানানো যায়। কিন্তু বন্ধুত্ব একটা সম্পর্কের নাম, মন প্রাণ দিয়ে চেয়েও সবাই সেই সম্পর্ক অর্জন করতে পারে না। আমি দেখেছি বন্ধু নামের একদল প্রতিবেশী যারা খুব মজা করেই আমার প্রেমের সংখ্যা গণনা করত, অথচ আমার চোখের কোণে জল আটকে তাদের বলেছিলাম আমার একটা ভালোবাসার গল্প। আমি দেখেছি বন্ধু নামের কিছু আত্মপ্রেমী অবয়ব যারা আমার ভালো রেজাল্ট দেখে উল্লাসিত হওয়ার বদলে উপহাস করে বলেছে, আরে পড়াশোনায় তেমন ভালো না, না পড়ে ভালো রেজাল্ট করে ফেলে। যেখানে আমি প্রাণপণে চাইতাম আমাদের সার্কেলের কেউ একজন অন্তত সেরা হোক। আমি দেখেছি বন্ধু নামের কিছু চতুর বিচারপতি যারা আমার ভুল অজানা অপরাধ রহস্য উন্মোচন করে অসম্মানিত করার দণ্ড দিয়েছে, দূরত্ব বাড়িয়েছে সবার থেকে। কিন্তু সারা জীবন আমি তাদের দক্ষ উকিল হয়ে কাটিয়ে দিলাম। জীবনের সুন্দর সময়গুলো আমি আমার অসংখ্য বন্ধুর যত্ন করেছি, একটুখানি বন্ধুত্ব বাড়ার লোভে। অসংখ্যবার তাদের অপমানে ও আত্মসম্মান বিসর্জন দিয়েছি, তাদের আঘাতের বদলে একসাথে থাকতে চেয়েছি, বারবার নিঃশব্দে আঘাত সয়েছি। জানেন তো আঘাতে আঘাত বেশিই লাগে। ভেবেছি পরের বার নিশ্চয় বন্ধুদের বন্ধুত্বটা পেয়ে যাব, কিন্তু সহজভাবে সবটা মেনে নেওয়ার কারণে একখানা শেয়ানা হওয়ার সার্টিফিকেট পেয়েছি। আমি তাদেরকে তাদের মতো করে বুঝতে চেয়েছি আর তারা আজীবন আমার নামটা ভুলের খাতায় লিখে গেল। আমি আমার বন্ধুদের হাসি ঠাট্টা অনুভব করেছি, শুধু বন্ধুত্বের শক্তি আর পাশে থাকার ভরসাটুকু দেখিনি। আমার অনেক বন্ধু আছে কিন্তু তাদের বন্ধুত্বটা আমার পাওয়া হয়নি। আমি আমার বন্ধুদের বন্ধুত্বটা আমার জন্য কখনোই দেখিনি। অভিমান শেষে আমি তাদের ভীষণ ভালোবাসি, কারণ তারা শুধু আমার বন্ধু নয়, আমি একতরফা বন্ধুত্ব পাতিয়েছি।